বিভ্রম, কবি বিপাশা চট্টোপাধ্যায়। আমার ঈশ্বর আছে, কিন্তু কোনো তুলসীতলা সন্ধ্যারতি নেই। আমার ঈশ্বর ঝড়ে ভোরের শিশিরে, আমার ঈশ্বর ভাসে রাতের কুয়াশায়। আমার মন্দির আছে, মসজিদ আছে, গির্জা আছে, কিন্তু সেখানে কোনো আরাধ্য নেই। আমার আরাধ্য আসে প্রিয় চাহনিতে, আমার আরাধ্য হাসে শিশুর দেয়ালায়। আমার বোধনের আনন্দ আছে, বিসর্জনের বিষাদ আছে, কিন্তু কোনো পুষ্পাঞ্জলি, কোনো সিঁদুর খেলা নেই। আমার অঞ্জলি ভোরের সূর্যকে, অস্তরাগ সিঁদুর ছোঁয়ায়। আমার নিম্নগামী স্নেহ আছে, আছে ঊর্ধ্বগামী প্রণতি, কিন্তু তার প্রকাশের জন্য কোনো উপবাস, কোনো তর্পণ, কোনো লোকাচার নেই। শুধু আমার আনখরশির বিশ্বাসে মিশে আছে এক পাগলা সাধকের বোধ, টাকা মাটি, মাটি টাকা। মিশে আছে জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। মিশে আছে সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। হে আমার প্রিয় সব বোধ, সমস্ত বিভ্রমকে হেলায় তুচ্ছ করে আমাকে এগিয়ে নিয়ে চলো আলোক স্নাত পথে। একটি ব্যক্তিগত গদ্য, বিপাশা চট্টোপাধ্যায়। আমি ভীষণভাবে চাই আমার স্বপ্নের নাম হোক মেঘ। আমার সেই সব স্বপ্ন আমার প্রতিটি মুহূর্তের গায়ে লেপ্টে থাকে যারা, নিজের হাতে একটু একটু করে সাজিয়ে তুলেছি যাদের, গনগনে আঁচে সেঁকে নিয়েছি বুক। পাঁজর নিংড়নো বিন্দু বিন্দু নোনা জল ডানা মেলে হয়েছে ময়ূরপঙ্খী। তারপর অনেক অনেক দূরে আকাশের গায়ে হাত ধরাধরি করে উঠতে উঠতে তৈরি করেছে একটা ছবি, যে ছবিতে ডানা মেলেছে আমার স্বপ্ন। মেঘ ছাড়া সে স্বপ্নের নাম আমি কী বা দিতে পারতাম? তোমরাই বলো, মেঘ না থাকলে কেমন করে বৃষ্টি জন্ম হবে? বিন্দু জীবন, কবি বিপাশা চট্টোপাধ্যায়। অনন্ত এক সময় রেখা থেকে খসে পড়া একটি বিন্দু আলো, সেই তো আমার সব পেয়েছির দেশ। একটি নিমেষ, আবার অসীম কালো। অবাক হয়ে নিজের মনে ভাবি, এই যে আছি মুগ্ধ দুচোখ মেলে, পথের পাশে নাম না জানা গাছে হোক না তারা যতই এলেবেলে। এই পাওয়াটাই কম কি পাওয়া নাকি? থাকুক জুড়ে যে পথ আছে বাকি। এই যে গাঁথি কথার মালা কত, এই যে ভাসি কান্না হাসির দোলায়, উঠছি বসছি ছুটছি হাজার কাজে, সুখের ব্যথায় দুঃখ যে হাত বোলায়। এই পাড়াটাই কম কি পাওয়া নাকি? থাকুক জুড়ে যে পথ আছে বাকি। এই যে রাতে সারাদিনের শেষে দু চোখে পাই ঘুমের ভালোবাসা, রাত পোহালে মন ভরে যায় শুনে মিষ্টি মধুর পাকপাকালির ভাষা। এই পাওয়াটাই কম কি পাওয়া নাকি? থাকুক জুড়ে যে পথ আছে বাকি। মাঝে মাঝে অবাক হয়ে ভাবি, ঈশ্বরকে কোথায় থাকেন তিনি? উত্তরটা হাতড়ে বেড়াই মনে। হঠাৎ দেখি, এই তো আমি চিনি। বেরং আমার তুচ্ছ জীবন জুড়ে রঙের সুধার খোঁজ দিয়েছেন যিনি, লক্ষ কোটি যুগ পেরিয়ে এসে এই বিন্দু জীবন তার কাছে আজ ঋণী। জীবনের পাঠশালায়, কবি বিপাশা চট্টোপাধ্যায়। হে আমার প্রিয় জীবন,
সেই কোন ছেলেবেলায় তোমার পাঠশালায় হাতে খড়ি, মনে পড়ে না আর। কত কিছুই না শেখালে হাতে ধরে, শেখালে কেমনভাবে একটু একটু করে গড়ে তুলতে হয় খেলাঘর, শেখালে কেমন করে ফোটাতে হয় ফুল সম্পর্কের গাছে। কতটুকু স্নেহ রস, কতটুকু আবেগের তাপ, কতটুকু শ্রদ্ধার সার, কতটুকু ভালোবাসার অক্সিজেন, কতটুকু মুক্তির বাতাস যোগান দিলে তরতর করে বেড়ে ওঠে প্রাণ প্রাচুর্যে ভরা সম্পর্কের চারা গাছগুলি। কোনোটির নাম বন্ধুত্ব, কোনোটির নাম প্রেম, কোনোটির নাম দাম্পত্য, কোনোটির নাম বাৎসল্য, কোনোটির নাম সংসার। কিন্তু আজ আবার তোমার কাছে ফিরে এলাম, হে আমার প্রিয় জীবন। তোমার পায়ের কাছে বসে শিখে নিতে চাই এতদিনের না শেখা একটি অধ্যায়। তুমি আজ শিখিয়ে দাও কেমন করে বাঁধ দিতে হয় স্মৃতির বন্যায়। শিখিয়ে দাও কেমন করে উপচে আসা ছবির ঝাঁপি বুকের সিন্ধুকে লুকিয়ে রাখতে হয়। কেমন করে উতলে ওঠা চোখের কোলে পাথর ফেলে তার উপর পা পেতে পেতে পার হতে হয় আগুন সময়। শিখিয়ে দাও হে প্রিয় জীবন, আমায় শিখিয়ে দাও।